এটা হচ্ছে একটা 6 দাঁতের গুজরি ছাগল। এটা গাভিন আছে 1 মাস 2 মাস, 1-1.5 মাস চলে। আর এটা আমার পাঠা। এইটা হচ্ছে 4 দাঁতের একটা, 4 দাঁত কেবল নতুন, 2 দাঁত ভাঙে 2 দাঁত উঠছে। ওইটা একটা গুজরি ছাগল। এখানে 5টা আছে প্রেগনেন্ট ছাগল আছে, 5টাই গাভিন গুজরি ছাগল। একটা হচ্ছে শিরোহি। 4টা গুজরি, একটা শিরোহি আছে। সব করে 100% ছাগল। কোনো ক্রোধ ছাগল আমি পালি না, আমার কাছে কোনো ক্রোধ ছাগল নাই। এখানে হচ্ছে 5টা আছে আর এখানে 3টা, মোট 8টা হচ্ছে পাটি ছাগল আর একটা হচ্ছে পাঠা ছাগল আছে। আমার বড় বড় গুজরি ছাগল, এগুলো যেরকম লম্বাও যেরকম, হাইটও অনেক ওরকম। সব কটা কোয়ালিটি ফুল ছাগল। আর এখানে কটা বাংলা ছাগল আছে, দেশীয় কটা বাংলা ছাগল। প্রথম শুরু করছিলাম, এই বাংলা ছাগলগুলো আছে এখানে। 2টা ছাগল কিনলাম, 2টা ছাগলের বাচ্চা আছে এখানে। বাচ্চা হচ্ছে আপনার 3টা, আর ছোটো 2টা বাচ্চা আছে। আর এটা হচ্ছে আমার ছাগলের যেই ঘর উঠেছিলাম সেই ঘরটা মাসাল্লাহ খুব পরিপূর্ণভাবে সুন্দর করে উঠাইছি। মোট 60 ফিট লম্বা ছিল একটা ঘর, আর পাশে 15 ফিট ছিল। ওই ঘরটারে ভাঙে 30 ফিট করছি, আর পাশে 15 ফিট যে 15 ফিটই রাখছি। 30 ফিট করলেও আপনার ওই 60 ফিটের অনেক মাল সামানা এই 30 ফিটের এই ঘরটা লাগাইছি, মানে আগের থেকে অনেক মজবুত করে উঠাইছি। কারণ মূলত আগে যেই ঘরটা উঠেছিলাম ওটা অতিরিক্ত বড় ঘর হয়েছিল। আর এই 5টা গুজরি ছাগল যে আমি নিয়ে আসছি, এই 5টা গুজরি ছাগল একটা ফার্মে ছিল। তো এখানে তারা সাইলেন্স খাওয়াইতো, এরকম ঘাস খাওয়াইতো পারতো না, কারণ এখানে ঢাকার শহর ঘাস করছিল না। আলহামদুলিল্লাহ চেয়ার অনেক সুন্দর হয়েছে।